কি দেখবে জানলাটা খোলে কিনা? না সামনে দিয়ে আমার জানলাগুলো খুলছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। দরজাটা খোল। গাড়ি থামা, বাথরুমে এরকম গন্ধ বেরায় না, তোমার যেরকম গন্ধ বেরাচ্ছে তোমার ইয়ে। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজকে আমরা আরেকটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখে মানে ভাবছো যে আমরা দুজনে আজকে ইন্ট্রো দিচ্ছি, মানে কি ব্যাপার। হ্যাঁ, আজকে সেই আমাদের একটা বিয়ার প্র্যাঙ্ক হয়েছিল, মনে আছে? দুটো ফ্রেন্ডের সাথে, আমার কলেজ ফ্রেন্ড। তো তাদেরকে নিয়েই আজকে আবার একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। তো ওদেরকে বলেছি বাড়ির সামনে দাঁড়াতে, আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো একটা কফি শপে কোথাও ঘুরতে যাব। তো ওরা এখন বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আমরা সেখানে যাব। ওরা যখন গাড়িতে উঠবে, আমার উপরে যেই প্র্যাঙ্কটা ও করেছিল, ফাটিং প্র্যাঙ্কটা, সেটা আমরা দুজন মিলে ওদের উপরে করব। ভেরি গুড। এমন পাদ আজকে দেবো না, দুজনকে যে কাজই দেবো। তা ওরা আশা করি, আমার মনে হয় যে ওরা আমাদের ওই ভিডিওটা দেখেনি, জানো না? কেন ওরা তো সেভাবে ভিডিও দেখে না, আমাদের ওই ভিডিওটা দেখেনি, তা ওরা সেভাবে বুঝতে পারবে না। আজকে ওদের উপর বিজি থাকে, ওদের অত ভিডিও দেখার টাইম নেই। আমি জানতে পারি যে আজকে কলেজ যাইনি, তা আমি বললাম আজকে দুজনকে ডেকে নাও। তো আমরা একটা কোনো ক্যাফে ফ্যাফেতে যাই, যাওয়ার সময় যে রাস্তার মধ্যে যে টাইমটা পাবো ওইটাতে আমরা করতে করতে যাবো। আজকে আমাকে আবার সহ্য করতে হবে ওই বিচ্ছিরি। ও তার জন্য যারা আমাদের আগের ভিডিওটা দেখেছে তারা তো জানোই যে কিভাবে আমরা একটা সাউন্ড আর ওই মানে স্মেলটা বের করেছিলাম। তো এইটা যারা নতুন দেখছে তাদেরকে বলে দিই, এই যে সাউন্ড, আমাদের এই সাউন্ডের জন্য এটা ইউজ হবে। এটা আমার সিটের নিচে থাকবে, মোবাইলের সাথে কানেক্ট থাকবে। আর হচ্ছে এই যে স্প্রে, সেই স্প্রে, এটা আমি নামটা দেখাচ্ছি না, যাও তোমরা অনলাইনে অনেক সাইডে পেয়ে যাবে। তো এটা দিয়ে আমি স্প্রে করবো। এটা আমার ডানাতে থাকবে আজকে, না পেছনে আমি নিতে পারবো না, কারণ এটা আমার ডানাতে থাকবে। যেহেতু ওরা পেছনের সিটে বসা থাকবে, আমার ডানাতে এই সাইডে থাকবে, আমি ডানার থেকে স্প্রে করবো। মানে যখন দেবো তখন হচ্ছে আমাকেও দিয়ে দিতে পারো, আমি সাইড থেকে একটু। হ্যাঁ, তোমাকে কিন্তু অ্যাক্টিংটা করতে হবে সলিড, ঠিক আছে? কারণ ওরা যেন বোঝে যে একদম অরিজিনাল হচ্ছে, আর তুমিও মানে এডিটেড হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা ওরা সিরিয়াস জিনিসটা ওরা মানে আজকে কাজিয়ে ছাড়বো। তার সাথে আমারও একটু কষ্ট হবে, কারণ ওটার খুব বাজে স্মেল। কষ্টটা আমারও হবে। এই বাবা, তার মধ্যে আজকে মাস্ক আছে কিনা কি জানে, গাড়ির মধ্যে আছে নাকি দেখো। হ্যাঁ আছে আছে, আমার তো কাজ হয়ে যাবে, আমি বেঁচে যাবো মাস্ক পরে। আজকে আমাকে আবার, কারণ ও আবার ওটা পরে নেবে, আমাকে আবার গন্ধ শুকতে হবে। আমার শরীর খারাপ হচ্ছে, আমি মাস্ক পরে আছি। আর যারা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটা দেখোনি, তারা গিয়ে তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। আমি লিংক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখান থেকে পারলেও দেখে নিতে পারো। হ্যাঁ, আজকে আগে এই ভিডিওটা দেখে নিই, তারপর ওই ভিডিওটা দেখবে, এইটা আরও বেশি মজা। হ্যাঁ ঠিক আছে, তোমরা শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেলটা আছে ওই বেলটাকে প্রেস করে দেবে, ঠিক আছে? এখন আমরা ওদের পিক আপ করতে যাবো, ওরা আছে এক জায়গায় আছে দুজনেই। তো ওদেরকে ফোন করা হয়ে গেছে, তো আমরা যাচ্ছি। 5 মিনিট 7 মিনিটের মধ্যে ওদের পিক আপ করে নেবো। করার পর থেকেই শুরু হবে মেন অ্যাকশন। চলো দেখা হচ্ছে ওদের তোলার পর। A few moments later. ফ্রেন্ডস, ওরা দেখো বাইরেই দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, বেচারা দুটো। কর্নারে দাঁড়ানো, ওদেরকে এবার তুলবো। দাদা ভালো আছো? এই তো আছি ভাই, ভালো আছি। তোরা ভালো আছিস? ভালো আছিস ভাই? হ্যাঁ, তোরা ভালো আছিস তো? এই তো, তোরা ভালো আছিস তো? তাহলে কলেজে আসার কাজই নেই না, ভালো লাগছে না। ভুলে গেলে কি আর তোদেরকে আজকে ডাকতাম? কোথায় কোথায় যাচ্ছি আমরা? এই সামনে একটা ভালো কফি হাউসে যাব। কফি মনে হয় যে কবে দেখা হলো আজকে, আবার কতদিন পর। হ্যাঁ, ভালো আছো? তুমি ভালো আছো? কলে কি চলছে? কাজ বাজ চলছে দাদা? কাজ চলছে গো, কাজের অবস্থা হেভি সুন্দর। সুন্দর। যা বলেছো, এখন যা কাজের কলেজের কিরকম প্রেসার, কিরকম ইউনিয়নে? কলেজের এখন যা প্রেসার, ওই কোনো রকমে চলে যাচ্ছে। সামনে তো আবার মিটিং ফিটিং আছে 29-এ। যাই হোক, এই চলছে। কি খাবে বলো? কিছু দুপুরে লাঞ্চ করে বেরিয়েছো নাকি? চলো দেখি, দেখা যাবে। বেরালাম, তুমি আজকে ডাকলো, ভাই বললো চ, যে আয়, অনেকদিন দেখাও হয় না। তো দাদা বলছিল চ গিয়ে ঘুরে আসি। চলো, এখান থেকে বেশি ডিস্টেন্স না, এখান থেকে 1/2 ঘন্টার রাস্তাটা ভালো, কাছেই। আমরা দুজনে আগে গেছিলাম, খুব ভালো ওটা, জায়গাটা খুব সুন্দর। যাওয়া যাক না, তাহলে মিউজিক ফিউজিক চালাও। চালাও চালাও। হ্যাঁ, হ্যাঁ তাই তো। এখনো কি কোভিড নাকি? না কোভিড না, আমার একটু কি বলতো, মানে এত ঠান্ডা লেগেছে তো, যেহেতু গাড়িতে এসি চলছে,
মাঝে মাঝে হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, তোমাদের যেন না ভাইরাসটা লাগে ওই জন্য। এখন সবারই এগুলো হচ্ছে। সবারই কম বেশি হচ্ছে। তার মধ্যে ওরা খুব ঠান্ডা লাগা তো, হ্যাঁ মাস্ক পরে যায় ঠিকই আছে। ফালতু আমি বুঝতে পারছি না তোকে দেখে। আমি না তুই সিরিয়াস আগেও এরকম ছিলিস ভাই, সিরিয়াস কলেজে ক্লাসের মাঝখানে এরকম ভাবে, এগুলো একদম ভালো লাগে না ভাই। সিরিয়াসলি গ্যাসে ওষুধ ভালো লাগে খেয়েছে। না, এখানে এক জায়গায় যাচ্ছি দাদার সাথে প্রথম দেখা, সেখানে তুই এরকম ভাবে যাস। আমি না সিরিয়াসলি আমি না সব জায়গায় নিজের একটা হিসেব। আমি না রে না আমি দিচ্ছি তাহলে, আরে আমি দিচ্ছি না, মা কালী বলছে দিচ্ছি মা আর কি বলবো, 4 বাদ দে, আর দিস না। আরে মা কালী বলি না সিরিয়াস আমি দিই তুই দিয়েছিস শিওর বল হ্যাঁ তুই কিন্তু মাঝে মাঝে এরকম দিস। আমি ভাই, তোর আমি যদি ফ্ল্যাটে দিই গিয়ে- তোকে তোর আমি দেবো, ফ্ল্যাটে গিয়ে আমি গন্ধ পাই ভাই। আমি যদি তোকে তোর দিই ফ্ল্যাটে তোকে গিয়ে দেবো, আমি গন্ধ পাই। আমি দিলে তোকে দেবো বোকা। তোকে ভাই। আমি বলছি কেন, তুই আমাকে বল, তুই আমাকে বল বল। আর তুই আগে কলেজেও সেম দিস। এ ভাই ও ভাই দিত না ভাই, হ্যাঁ মনে আছে ভাই কলেজে? ভাই আমি কিন্তু মনে সিরিয়াস হচ্ছে আছি তাই। আজকে না ভাই, আজকে কিন্তু আজকে আমি যদি দিই আমি তোকে কেন বলবো না ভাই বোকা? আজকে দিলে আমি পাগল, সিরিয়াসলি বলতে আমি বোকা। আমি গাড়ি দিয়ে বাইরে চলে যেতাম তারপরে বাবা, দিয়ে সামনে দিতাম পুলিশ থাকে। সিরিয়াসলি আমি আজকে দিচ্ছি না বলছি না তুই দিচ্ছিস, এখানে আর কে দেবে বল আর বল। ও তো দেবে না। আমারও তো তাই মনে হচ্ছে ওই ভাই দিচ্ছে। সিরিয়াসলি আমার আমার এত গন্ধও না, আমি এত ঝুড়েও দিই না seriously। আমার এখনো মনে হয় সেই ফার্স্ট ইয়ারের কথাটা তোর। আর ওটা তো একটা প্র্যাঙ্ক ছিল ভাই আমার আচ্ছা ঠিক আছে, যে আর দিয়েছে, আমি কি বলি, আর কিছু দিস না, আর যে দিস না, দিয়েছে আমার দিয়েছে, আর বেশি না আলোচনা করাই ভালো, ঘৃণা লাগে না, সব খেয়ে দিয়ে এসছি তো পেট ভরা তো, আর শুনে না আরো বেশি ঘৃণা লাগছে আমার। তার মধ্যে পুরো দুর্গন্ধ। কি এবার দে ছাড়, এ পুরো একদম বন্ধ বন্ধ হয়ে গেল গাছটা করে। না কাজটা পেছনের কাজগুলো না একটু খারাপ আছে, বুঝতে পারলে তো, এই জন্য তো আমি এসি চালাই। এসি কি আর একটু স্পিডে দেবো নাকি? গন্ধ বেরোচ্ছে যা পেছনের কাজগুলো খারাপ আছে, সামনের গুলো ঠিকঠাক ভাবে খুলছে না। ঠিক আছে তো আপনাদের এই সে দাদার তো এটা আছে তো, কোনো গন্ধ কেটে আর ভাই দিস না। বাস। এবার সিরিয়াসলি আমি দিই এবার আমি সিরিয়াসলি আমি একটা জিনিস বুঝতে পারছি, সামনের দিক দিয়ে আসছি সামনের দিক দিয়ে গন্ধটা আসছে, আমি সিরিয়াসলি একটা জিনিস বুঝতে পারছি ভালো করে। এবার সামনের দিক জনের মধ্যে কে দিচ্ছে বল এবার কি কি খেয়েছিস বলতো ভাই? আরে আমি না রে, তোরা ভাবছিস আমি না, আমার মনে হচ্ছে এই দিচ্ছে। দাদা দেবে, দাদা তুমি দিচ্ছ নাকি? আমি কি বলবো, আর চেপেও রাখতে পারছি না, হ্যাঁ একটু হচ্ছে বল। আমি দেখেছি তো, দেখেছিস ভাই তো? দিচ্ছে। আমি তন দিয়ে কি বলছি তোকে তন দিয়ে কিন্তু কি খেয়েছো বলো তো আজকে? বিচ্ছিরি বলবো না বলবো। আরে সকালবেলা ওই কালকের রাতের বাসি বিরিয়ানি ছিল একটুখানি, হ্যাঁ? ওই বিরিয়ানি খেয়েছি, তারপরে আবার এই দুপুরবেলা বেরানোর সময় বলছি মাছ আছে তো দাও মাছ দাও মাছ নেই গো আর। মাস্ক থাকলে তো আর আমিই পরে বসে আরে তার মধ্যে থাকতাম। দুপুরবেলা মাকে কতবার বললাম বাসি বিরিয়ানি খেয়েছি, পেটে এমনি গ্যাস হয়ে গেছে, মা আবার জোর করে ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানিয়েছি খা, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি বানিয়েছি খা, ওই খাওয়ার পর আরো বেশি মনে হয়। এসব কি আমি ভাই? তোকে বলেছি কোথাও যাবার আগে তুমি এইসব খেয়ে আসবে না। গন্ধ পুরো বিচ্ছিরি গন্ধ। উম, ভাই এসব আহ, এ ভাই, এ ভাই চুপ। না না এগুলো আহ, জানলা খোলে না এই জানলাটাও খোলে না। আরে জানলা ইয়ে আছে, জানলা কাজ করছে না। জানলাটা খোলে কিনা না, এই সামনে দিয়ে আমার জানলাগুলো খুলছে না, কোনো কাজই করছে না। গাড়িতে সেন্ট আছে সেন্ট গাড়ির পারফিউমটা শেষ হয়ে গেছে। বাবা যা করছো তুমি আহ, ভাই আর সমাজের মতন না আর তুই একটা সহ্য করে না একটু। গাড়িতে চারজন আছি আর কেউ না। পাচ্ছি না রে, এমনি তুমি একটু একটা সাফাকারের জায়গায় লাগছে দাঁড়িয়ে আমার। যাও। সিরিয়াসলি একটা জায়গায় দাঁড়িয়ে যাও দাদা, আরে দাঁড়ালে হবে না, আমাদের ওখানে পৌঁছাতে হবে, নাহলে আবার আমার পাবলিক টয়লেট থেকে দাঁড়িয়ে যাও দাদা, আর পাচ্ছি না আরে ওই ক্যাফেতে নাহলে হচ্ছে জায়গা পাওয়া যায় না, এত ভিড় বার হয়। বাথরুমে যাওনি আজকে গেছিলাম বলো না, বাসি বিরিয়ানি আর ফুলকপি বাঁধাকপি চিংড়ি পচা গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, মোষ করা, সব একসাথে ঘ্যাট হয়ে গিয়ে গ্যাস হয়ে গেছে জানো তো আরো। বাহ। ও বাবা। আরে গাড়িটা থাকবে তো ভালো লাগছে না, গাড়িটা থাকবে দাদা খুলুন না, দরজাটা অন্তত খোলো খুলুন না দাদা, একবার একটু দাঁড় করান। দরজাটা অন্তত খুলুন আরে দরজাটা এখন দাও, রানিং গাড়িতে খুলো না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কোনো। দরজাটা খোল
এখন একটু দাঁড়া, একটু এতক্ষণ সহ্য করলে যখন আর দু একটা কোনো চলে এসছি, আমরা কাছাকাছি আছি, এই কাজেই চলে এসছি। আর ওই সিট বেল্ট পরেছি তো পেটে চাপ পড়ছে, আরো মনে হচ্ছে বেরিয়ে আসছে ভিতর থেকে। দাদা প্লিজ একটু পার করো। এবার এই তুই ডাকলি আমাদের এর জন্য? আর আমি কি করে বুঝবো ওসব পাশে পাশে কে আসছে? পাচ্ছি না আর। তুমি আর দিও না, আমি নিজেই গন্ধ শুকতে পাচ্ছি আরে না। মানুষ কি ইচ্ছা করে বাদ দেয় নাকি? গাড়িটা থামা, পেছনে এসে সামনে অপেক্ষা করছে, বেরোবে বলে আর গাড়ি থামা। আরে গাড়ি আমার রানিং গাড়ি থামবে না। ভাই তুই গাড়িটা থামা, ভাই তুই দাঁড় করো ভাই, এখানে আমি তো নাম বাইরে দিকে যাবো ওখানে, গাড়িটা তো থামা। গাড়ি চলে এসছি, তো এসছি। আর একটু ওয়েট করো, আর একটু, এত রানিং গাড়ি তো দাঁড়াবে না। আরে সিট বেল্টের টাইটে না আরো বেশি মনে হয় বেরিয়ে আসছে। দাঁড়া, দিও না গো। বাবা শান্তি। আর আমার মনে হয় দুটো কি তিনটে হবে। ধরো দুটো তিনটে তোমার মারা ওদের সামনে কি লাইন দিয়েছে নাকি? বাপ তোমার অন্য কিছু বাড়া বাল বালের বাল। আরে কি ভাই, ভালো লাগে না। গন্ধ পুরো খোলে থাকে। এরকম এরকম খোল খোল না। এই খুলবে না, এরকম করো না, দরজা ভেঙে গেলে আবার একটা বিপদ। এমনি পেটের যা রোগ ধরেছে আমার। বাজবো দরজা। জানলা খোলো। ভাই কিছু জানলা খুলছে না, জানলা খুলছে না, সুইচ খারাপ হয়ে গেছে। আমি ভাই তোর বয়ফ্রেন্ডকে বলতে চাচ্ছিস তো, দাঁড় করা দে। ভাই ভাই এবার তুমি দাঁড়িয়ে মানে ভেঙে দেবো কিন্তু। ও মাই গড, ও শান্তি শান্তি শান্তি। এবার তুমি দাঁড়িয়ে যাও গো, সত্যি আমার আমি নিজেই নিতে পারছি না এই গন্ধ। তুমি দাঁড়িয়ে যাও। বাড়া রে ভাই চাপ না ভাই, দাঁড় করা ভাই তুই। থামা যারা গাড়ি, দাঁড় কর। গাড়ি থামা। আমি থামাচ্ছি, এরকম করো না। গাড়ি থামা, আরে গাড়ি থামা। পাততে লাগানো না ভাই, তুই দাঁড় করো। এবার গাড়ি থামা, গাড়ি আসতে কর। ভাই বল গাড়িটা থামাতে বল ভাই। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ভাই তোর আর বয়ফ্রেন্ড চলে এসছে, 2 মিনিট। ও মাই গড, শান্তি হেভি লাগলো। থামি দাও, থামি দাও। বল ভাই দাঁড় করো। সত্যি এত বাজে গন্ধ, জল খাই আমি। আমি না বুঝতে পারিনি। আমি মরে যাবো দাঁড়িয়ে না। যাও, এই জল আছে, জল দেবো, জল দেবো, দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও। আর জল দেবো। না না গাড়ি দাঁড় কর, গাড়ি আগে দাঁড় করা। ভাই তুই আর করছিস না। দাঁড়াবি তুই। দাঁড়াচ্ছি, ভাই তোর বয়ফ্রেন্ডকে আর ভালো লাগছে। বন্ধ কই না এখানে। তোমার বন্ধুরা আমার গায়ে হাত তুলছে। দাঁড়িয়ে যাও, গাড়ি দাঁড়িয়ে দাঁড় যাও। কর। তোর এখান দিয়ে আর খোল দরজা, খোল দরজা। খোল এখান দিয়ে খোল। খোল খোল। খুলে দাও, খোল এখান দিয়ে। এই দরজা এখানে সেন্টার লক করা আছে, খুলে দিচ্ছে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও। খুলে দিয়েছি, খুলে দিয়েছি। আরে আরে বাইরে বেরিয়ে চলে যাচ্ছে তোরা। গয়া বমি করে দিয়েছি। প্র্যাঙ্ক করছিলাম, তোমাদের উপর প্র্যাঙ্ক করছিলাম। আরে জল আছে, জল আছে, জল দিচ্ছি আমি। বালে বাড়া প্র্যাঙ্ক করছে এগুলো বাড়া। এই প্র্যাঙ্ক করছিলাম। তো একটু মনে করো না, প্র্যাঙ্ক করছি। ভাই তুই এরকম বন্ধ বাড়া কিসে খাচ্ছিস? আরে বন্ধু, এটার জন্য একটা স্প্রে আছে, আমি সব বলছি। চলো রাস্তার মধ্যে লোকে খারাপ পাবে। আচ্ছা আমি জল আনছি, জল এ, আনছি। চ চ, তোরা আমরা প্র্যাঙ্ক করছিলাম দুজন মিলে। ভাই তোরা যা করিস তোদের, আমি জীবনে আর তোদের সাথে বেরোবো না আমি এইসব জিনিস। আমি জল আনছি। আর কোনোদিন ভাই তুই আমাকে এটা জল খাও, জল খাও, জল খাও। সরি আমার প্র্যাঙ্ক করছিলাম তোমাদের উপরে। আরে এরকম তো ঘরে মানুষে মরে যাওয়ার মতো অবস্থা তো। যা গন্ধ। সরি তোমরা করে যাও। কলেজে বাথরুমে এরকম গন্ধ বেরায় না, তোমার যেরকম গন্ধ বেরাচ্ছে তোমার ইয়ে। ওইটা সেটা স্প্রে দিয়ে করছি, আমি দেখাচ্ছি। তোমরা এর আগে আমার উপর প্র্যাঙ্ক করেছিলে কি? করেছিলে কি? এরকম ছিল ভাই। এরকম প্র্যাঙ্ক ছিল না আমাদের, ওইটা normal revenge prank ছিল। ওইটা রিভেঞ্জ Normal ফ্রেন্ডস। আমি সিরিয়াসলি তোমাকে মেরে দিলাম আজকে জানো। সরি সিরিয়াসলি আমি মুখে অনেক
কথা বেরিয়ে গেছে সেটা আজকে তোমাকে মেরে দিতাম আর হবে না, ভালো কফি খাওয়া এসব যদি প্যাং ফ্যাং করে না দিন দিন মারতে যাবে রাস্তাঘাট। আরে আমি দেখাচ্ছি কিভাবে করছিলাম, ঠিক আছে ফ্রেন্ডস, এখানে ভিডিওটা শেষ করছি, আমি ওদেরকে আবার দেখাতে হবে যে কিভাবে করছি। আসো তোমরা একটু, নাহলে ভাবে সবাই ভাবে রাগ করে যাবে, তোমরা রাগ করে নেই আমরা। আচ্ছা ওই মুহূর্তে জন্য রাগ করেছে, কিন্তু এখন রাগ করে নেই। আমিও এটার মধ্যে শামিল ছিলাম। ও ছিল আমার টিমই ছিল। ঠিক আছে, তোমাদের বান্ধবী তুমি তোমার উপর করে আমি ঠিক আছে, আমাদেরও দিন আসবে, আমরা করবো। আমরা কি বাদ যাবো নাকি? আচ্ছা সবাই মিলে একটু বাই করে দিই তাহলে। ভাই ভাই আমরা আসছি, আর ওদের একটু দেখিয়ে দিই আমি কিভাবে হচ্ছিল। চলো বাই। চলো বাই।